আজ আমি বলতে যাচ্ছি চিকেন তন্দুরির গল্প। কোনো মাইক্রোওয়েভ ওভেনের প্রয়োজন নেই, খুব সহজে চুলাতেই এটি বানিয়ে ফেলা যায়। তবে সেজন্য কিছু নিয়ম অনুসরণ করতে হবে। প্রথমেই মাংস ম্যারিনেট করার জন্য মশলা মাখতে হবে। চলুন তাহলে দেখে নেই কী কী মশলা লাগছে। তার আগে বলে রাখছি, মশলা মাখার জন্য আমাদেরকে মোটামুটি একটু বড় একটি পাত্র নিতে হবে, যাতে আমরা যতটুকু মুরগির মাংস রান্না করছি সেটুকু রেখে ঢেকে রাখা যায়। এবারে আমরা ম্যারিনেট করার জন্য কী কী মশলা লাগছে এবং কতটা লাগছে সেটা দেখে নেব। প্রথমেই 1 টেবিল চামচ করে আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা নিয়ে নিতে হবে। তারপর দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এরপরে দিতে হবে 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে কালো গোলমরিচের গুঁড়োও ব্যবহার করা যাবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পাপরিকা গুঁড়ো। এটা না দিলেও চলবে, ঝাল অনেক বেশি বাড়িয়ে দেয়, তাই কম ব্যবহার করাই শ্রেয়। এরপরে দিয়ে দেবো 2 চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খেতে না পারেন অথবা খেতে পছন্দ না করেন তাহলে মরিচের গুঁড়ো কমিয়ে নিতে হবে। এরপরে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে দেব 1 চামচ ভাজা জিরা গুঁড়ো। এবারে আমরা দেব এই রান্নার প্রধান উপকরণ, তন্দুরি মশলা। বাজার থেকে যে কোনো ভালো ব্র্যান্ডের তন্দুরি মশলা কিনে ব্যবহার করা যাবে। তন্দুরি মশলা দিতে হবে 1.5 টেবিল চামচ। এরপরে দিয়ে দিতে হবে স্বাদমতো লবণ। রান্নায় যেহেতু ঝোল হবে না তাই বেশি লবণ কিন্তু দেওয়া যাবে না। আমি 1 চামচ দিয়ে দিলাম। এরপরে আমাদের যে উপকরণটি লাগবে সেটি হলো লেবুর রস। প্রথমে লেবু কেটে লেবুর রস বের করে নেব। 1 টেবিল চামচ পরিমাণ হলেই হবে। এই রান্নাটি শর্টকাটে শিখতে চাইলে মুশকিল হয়ে যেতে পারে। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে হবে, শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে, তাহলেই পারা যাবে। 1 টেবিল চামচ রসই হয়েছে এখানে। দিয়ে দিচ্ছি এরপরে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলেই শেষ নয়, এরপরে সরিষার গুঁড়োও দিতে হবে। শুধুই আধা চা চামচ সরিষার গুঁড়ো দরকার হবে, সেজন্য এখন আমি সরিষা গুঁড়ো করে নেব। সঙ্গে সঙ্গে গুঁড়ো করে দিতে পারলেই ভালো হয়।
এরকম গুঁড়ো হলেই চলবে। দিয়ে দেব এখন আধা চা চামচ সরিষা গুঁড়ো। তন্দুরি চিকেন বানানোর জন্য আমি একটি মুরগিকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। 4 ভাগে ভাগ করে প্রতিটি পিসকে আমরা এভাবে একটু কেটে নেব। এতে ম্যারিনেট করার সময় মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। শুধু তাই নয়, ভাজার সময়ও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রতিটি টুকরোকেই এভাবেই কেটে নিতে হবে। এবারে মাংসে মাখানোর পূর্বে আমরা মশলাটাকে ভালোভাবে মেখে নেব। এভাবে হাত দিয়েই মাখতে হবে। দুই মিনিট এভাবে মশলাটাকে ভালোভাবে মেখে এবারে এর মধ্যে আমরা মাংসগুলো দিয়ে দেব এবং মাংসের গায়ে মশলা ভালোভাবে মাখিয়ে নেব। মশলা মাখা শেষ হয়ে গেলে এটিকে ঢেকে সাধারণ তাপমাত্রাযুক্ত কোনো স্থানে 6 থেকে 7 ঘন্টা রেখে দিতে হবে। তবে আপনারা যদি সারা রাত কিংবা বেশি সময় ধরে রাখতে চান, সেক্ষেত্রে কিছুটা সময় বাইরে রেখে তারপরে ফ্রিজে রাখতে পারেন। 6 থেকে 7 ঘন্টা পরে মাংস ভেজে নেওয়া যাবে। সেজন্য আমরা চুলায় কড়াই দিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দেওয়া যাবে না, কারণ মাংস ম্যারিনেট করার সময়ই কিছুটা তেল আমরা দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হওয়ার পরে কড়াইয়ে মাংসের টুকরো দিয়ে দিতে হবে। মাংস অবশ্যই মাঝারি আঁচেই ভাজতে হবে। মাংস ভাজার জন্য সয়াবিন তেল অথবা জলপাই তেল যে কোনো একটি ব্যবহার করা যাবে, তবে আপনারা চাইলে সাথে একটু সরিষার তেল মিশিয়েও নিতে পারেন। অনেকে তন্দুরি চিকেন তৈরি করার সময় ফুড কালার ব্যবহার করেন রঙটি আরও বেশি খয়েরি করার জন্য, তবে আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে এটি স্বাস্থ্যের জন্য ভালো হয় না। মাঝে মাঝে ঢেকে দিতে হবে এবং উল্টে পাল্টে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। মাংসের রঙটা একটু গাঢ় হবে, যেহেতু এতে কোনো ঝোল নেই এবং বেশি সময় ধরে ভাজতে হবে, তাই একটু গাঢ় হতে পারে। লক্ষ্য রাখবেন যেন কোনোভাবে রান্নার সময়ে আগুনের আঁচ বেড়ে না যায়, তাহলে কিন্তু মাংস সেদ্ধ হওয়ার পূর্বেই পুড়ে যাবে।
এভাবেই মাংসগুলো বারবার উল্টে পাল্টে দিতে হবে। মাংস ভাজার সময়ে মাঝে মাঝে বেঁচে যাওয়া মশলা উপর থেকে মাংসের গায়ে ছড়িয়ে দেব। এভাবে উল্টে পাল্টে মাংসটাকে 15 থেকে 20 মিনিট অথবা যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। মাংস ভাজা হয়ে গেলে এরপরে এতে ধোয়া দেওয়ার পালা। এটা না দিলেও চলে, তবে এটা দিলেই তন্দুরি চিকেনের যে একটা স্মোকি ফ্লেভার সেটা আসবে। এজন্য আমাদেরকে ভাজা মাংসগুলোকে কোনো বাটি বা কড়াইয়ে রেখে তার ভিতরে একটি ছোট বাটি অথবা এভাবে বড় চামচে একটু সরিষার তেল দিয়ে তার ভিতরে উত্তপ্ত কয়লা ছেড়ে দিতে হবে। কয়লাগুলো অবশ্যই আগুন জ্বালা অনেক উত্তপ্ত হতে হবে। কয়লা দিয়ে বাটিটি বা কড়াইটি এভাবে ঢেকে দিতে হবে যাতে ধোঁয়া বাইরে বের হতে না পারে। কয়লা থেকে যতক্ষণ ধোঁয়া বের হবে ততক্ষণ এটি ঢেকে রাখতে হবে। তারপর কড়াই থেকে মাংস নামিয়ে নিজেদের মতো পরিবেশন করুন। তাহলে তৈরি হয়ে গেল আমাদের পছন্দের তন্দুরি চিকেন। ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো অনুসরণ করে আপনিও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন তন্দুরি চিকেন। রান্না সম্পর্কে কোনো মতামত কিংবা প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আমরা উত্তর দিতে চেষ্টা করব। ধন্যবাদ।